বাংলাদেশি হিসেবে আমরা অনেক প্রাউড ফিল করি আমাদের দেশীয় স্বাদ নিয়ে। এখানে আসলে একসাথে আমরা দুটো ডিশ প্রেজেন্ট করছি। আমাদের কুইজিনটাকে আমরা ভিনদেশি কারো কাছে আমরা পরিচিত করাতে চাই। ওদের টেস্ট বাডের সাথে আমাদের টেস্ট বাড হয়তো মিলে না, সেক্ষেত্রে আমরা ওই অথেন্টিক রেসিপিকে একটু ফিউশনভাবে তৈরি করার চেষ্টা করি, সেটা যাতে একজন ফরেনারের টেস্ট বাডের সাথে ম্যাচ করে, সেভাবে একটা ফিউশন টাচ দেওয়ার চেষ্টা হচ্ছে। বিদেশি খাবারকেও আমাদের দেশীয় মানুষের কাছে পরিচয় করার জন্য বিদেশি অথেন্টিক ট্র্যাডিশনাল স্বাদটাকে রেখে একটু দেশি টাচ দিয়ে ফিউশন করা হয়। তো আমি যেহেতু নিজে খেতে খুব পছন্দ করি এবং রান্না করতেও পছন্দ করি, তো রান্নার অনুষ্ঠানের প্রতি আমার একটা আলাদা আগ্রহ সবসময়ই থাকে। আর যখন এই কনসেপ্টটা জেনেছি তখন মনে হয়েছে যে এটা দারুণ। ট্র্যাডিশনাল ফুড দেখাচ্ছি, পাশাপাশি এটাকে একটু মার্চ করে একটু চেঞ্জ করে কি করে তৈরি করা যায়। ফিউশন ব্যাপারটা দর্শক জানতে পারবে যে ফিউশনটা কি আসলে। এই প্রোগ্রামটা এই জন্য এত বেশি স্পেশাল, যেটা আগে কখনো হয়নি। সাধারণ মানুষ যারা আছি, যারা নাকি সবসময় একরকম দেশি স্টাইলে খাবার খাচ্ছি, তারা কিন্তু এই ফিউশনটা যারা 5 স্টার হোটেল না যান তারা জানতে পারবেন না। তো এই প্রোগ্রামটার মাধ্যমে আমাদের ফিউশন ফুডটা সারা পৃথিবীর মানুষ দেখতে পারবে। খাবার বা রেসিপির ক্ষেত্রে দ্য হাইয়েস্ট অর দ্য পিনাকেল ইজ মিশেলিন স্টার। আজ পর্যন্ত একটা রেসিপি মিশেলিন স্টার কেন পাইনি, আমরা কি কখনো ভেবে দেখেছি? এইটার প্রিপারেশন অ্যান্ড প্রেজেন্টেশন, এই দুই জায়গায় আসলে আমরা পিছিয়ে আছি। স্বাদে বা ইনগ্রেডিয়েন্টের জায়গা থেকে কিন্তু আমরা খুব একটা পিছিয়ে নেই। সো ওই চিন্তা থেকে আমি এই ফিউশন কুকিং শোটার মাধ্যমে বাংলাদেশি একটা ফুড যেন কোনোদিন মিশেলিন স্টার পায়, সেই যাত্রাটা শুরু করতে চাইছি। সো আমাদের পরিকল্পনা হচ্ছে প্রথম বছর ইজ মেইনলি টু লঞ্চ ইট, see the feedback and learn from it. এর পরের বছর আমরা আসলে 52 এপিসোডের একটা শো করতে চাই। প্রথমত চ্যানেল আইতে আমরা এয়ার করছি প্রতি বৃহস্পতিবার রাত 10:05 অ্যান্ড দেন সিমুলটেনিয়াসলি আমরা এটা চরকিতে লাইভ স্ট্রিমিং করছি। আবার পাশাপাশি প্রথম আলোর ডিজিটাল যে প্ল্যাটফর্ম আছে এখানে চলবে, এবং আমাদের স্টারশিপ এবং স্টারশিপ ফিউশন কিচেনের যে ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আছে সেখানেও চলবে।